আমার কবিতাটির নাম কবর, লিখেছেন কবি জসিম উদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসায় তো মুখ। এখানে ওখানে ঘুরিয়া ফিরতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ঘুরি, এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভুরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে রেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপুর তামাশা করিত সত, এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে কেন দিশে, বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, হা আমারে দেখিতে যাইও কিন্তু উজান্ত লিডকা, শাপলার হাতে তোর মুজ বিচি ছপাশা করে দেরি, উটির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি, দের পয়সার তামাক এবং বাজন লইয়া গাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে, হেসুরায় শোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস চুরি চেয়ে, নত নেই রে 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 কহিত হাসিয়া এতদিন পরে এলে, পথ পানে ছিলাম যে থাই কেঁদে মরিয়া আখি জলে, আমারে ছাড়িয়া এত ব্যথা যারে কেমন করিয়া হয়, কবর দেশিতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালয়, হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন ফেস নসিব হয়, তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই জল গেছে ছাড়ি, শত কাফুনের শত কবরে রং করি দয়া আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি সারাদিন রাত জাগি, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে, মাটিতে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায় বুক, আয় আয় দাদু কলাগুলি ধরি কেঁদে যদি হয় সুখ, এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না, সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজ কি যে করে থাকি থাকি, ঘরের মেঝেতে সপ্তে বিছাই কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানি তো কেউ, গোড়ের কাফুনে সাজায় তাহারে চলিলাম যাবে বয়ে, তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা কেন গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে, তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াই ধরি, তোমার মায় যে কতই কাঁদিত সারাদিন মান ভুরি, গাছের পাতারা সেই বেদনায় মনুপথে চেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনু মাঠখানি ভরে, পথ দিয়া যে গেও ফুটিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক, কাঁঠাল দুইটি জোয়ান বলত সারা মাঠ পানে চাহি, হাম্বার অবেতে বুক ফাটাই তো নয়নের জল নাহি, গলাটি তাদের জড়াই ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন
সকল গাঁ উদাসীন শের পুলদি বালার নয়নের জাল বুঝি কবর দেশে রান্ধার ঘরে পথ পেয়েছেন খুঁজি তাই জীবনের প্রথম বেলায় জাকি আনিল সাজ হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিলা বাছারে যাই বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফুটাই ফুটাই দুইটি গন্ধ বিছাই নয়ন জলে কি জানি আসিস পড়ে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথাল মাথাল খানিরে চলাইয়া দিও বাই সেই সে মাথাল উচিয়া গুলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কোষে যে কেঁদে উঠি ক্ষণে ক্ষণে জোর মারি কেডা ঘুমায় রয়েছে এখানে তরু ছাই গাছের শাখারা স্নেহের মায়ায় দুটাই পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা জাগ জ্বালাইয়া দেয় আলো ছিছির বাজায় ঘুমের নুপুর কত যেন বেশি ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদায় হেস নুসিব করিও আজকে আমার বাপ মায় এইখানে তোর বুজির কবর পুরীর পুত্তন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পে এত আদরের বুঝির তাহারা ভালোবাসিল না মোটে হাতেতে যদিও না মারিত তার শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তর নিয়ে যায় মোর বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহিকে ছাড়িয়া দিতে অনেক কুহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফুটে না সে তাই হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া ও উঠেছে ফাঁসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে জানিত হয় তাহার উপরাণে বাজবে মরণ বিন কি জানি পচানো জ্বরেতে ঘুরিল আর উঠিল না ফিরে এইখানে তারই কবরে দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুরা সেই হতভাগিনী রে বাসে না এ কেউ ভালো কবরে তাহারে জড়ায় রয়েছে বুনু ঘাস গুলি কালো বনের ঘুঘুরাও হু হু করে কেটে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়ায় ময় আমার বুঝির তরেতে যেন গো ভেস মুসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট কুকু 7 বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ফিস্তের দাঁড়বে ছোট বয়সে মায়েরে হারায় কি জানি ভাবি সতা সদা এতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানি তো কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবেছে তোমার দাদির ছবিখানি মোর হৃদয় উঠিতছে বুকিতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন ছাছরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা দুটাই পথের পরে সেই সোনা মুঙ্গ গোলগাল হাত সকলে তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আর কাছে আয় দাদু কথা কোষ নাকো জাগিয়ে অচুদে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে ঘুরে দেয় দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস তামার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধান নামেছে
ঘরো আবিরের রাগে অমনি কুড়ি আলুটায় পড়িতে বড় সাত আর জাগে। মুজিত হইতে আজান হাকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজকে এমন ভাবিতেছি কত দূর। জোর হাত দাদু মোনাজাত কর, রহমান কর খোদা, খোদা রহমান কর, বেশ নসিব করিও সকল মৃত্যু বাধিত, মৃত্যু বিধিত প্রাণ। আমার একটা ভুল হলে কিছু হয়নি, তা আমি ঠিক করতে পেরেছি, কিছু হবে না।